আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজ আপনাদেরকে ঘরে থাকা আটা আর ডিম দিয়ে এই নাস্তাটি তৈরি করে দেখাবো। এই নাস্তাটা বানানো খুব সহজ। একটা প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি একটা ডিম। ডিম যদি ফ্রিজে থাকে সেক্ষেত্রে 15 মিনিট আগে বের করে রাখবেন। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ এলাচের গুঁড়া। এবার ডিমটা ভালোভাবে ফেটিয়ে নিচ্ছি। ডিমটা ফেটানো হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিব 1 কাপ পরিমাণ আটা। আপনারা চাইলে কিন্তু সেমভাবে ময়দা দিয়েও করে নিতে পারবেন। সবার ঘরেই আটা থাকে, তাই আমি আজকে আটা দিয়েই নাস্তাটি তৈরি করছি। বেকিং পাউডার দিয়ে দিলাম 1/2 চা চামচ পরিমাণ, নারকেল কুড়ানো দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ, চিনি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো, লবণ দিয়ে দিলাম 1/2 চা চামচ পরিমাণ, তেল দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ। এবার সবকিছু আমি ভালোভাবে ডিমের সাথে মেখে নিচ্ছি। ভালোভাবে কিন্তু মেখে নিতে হবে। আর একটা ডিমের জন্য কিন্তু এই পরিমাণটা দিলেই যথেষ্ট। ডোটা কিন্তু ঠিক এরকমভাবে মেখে নিতে হবে, এর থেকে বেশি মাখা যাবে না। তো মেখে নেওয়া হয়ে গেছে। এবার আমি নাস্তাটি তৈরি করতে চলে যাচ্ছি। হাতের সাহায্যে একটা রোল করে নিচ্ছি। হাতে যদি লেগে যায় তাহলে সামান্য একটু তেল মেখে নেবেন। আমি সামান্য একটু তেল মেখে একটা রোলের মতো তৈরি করে নিয়েছি। এবার একটা ছুরি দিয়ে টুকরো করে কেটে নিব। আমি অল্প পরিমাণেই নাস্তাটি বানিয়েছি, আপনারা চাইলে কিন্তু বেশি করেও বানাতে পারেন। কেটে নেওয়া হয়ে গেছে। এবার এখান থেকে এক টুকরো নিয়ে 2 হাতের সাহায্যে চাপ দিয়ে নিচ্ছি। তো একটা কিন্তু বানানো হয়ে গেছে, বাকিগুলো কিন্তু একইভাবে বানিয়ে নিব। সবগুলো বানানো হয়ে যাওয়ার পরে একটা প্যানের মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। তেলটা যখন হালকা গরম হয়ে যাবে তখন একটা একটা করে দিয়ে দিচ্ছি। লো আঁচে সময় নিয়ে এগুলো আমি ভেজে নিব। হাই হিটে ভাজতে গেলে কিন্তু এগুলো পুড়ে যাবে আর ভেতরটা কাঁচা থেকে যাবে, তাই মিডিয়াম লো আঁচে এগুলো উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। এখন কিন্তু এই নাস্তাটার কালারটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে। এর থেকে আর বেশি ভাজবো না। এবার আমি তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। তো এখন একটা প্লেটের মধ্যে নিয়ে নিব। এই নাস্তাটা খেতে কিন্তু অনেক ক্রিস্পি হয়। আপনারা চাইলে কিন্তু সংরক্ষণ করেও খেতে পারবেন। প্রায় 1 সপ্তাহের মতো এই নাস্তাটা ভালো থাকবে। আশা করছি আজকের রেসিপি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক দেবেন। আজ এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।